কাশি আমাদের শরীরের একটি স্বাভাবিক প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া। শ্বাসনালীতে ধুলো, জীবাণু বা অন্য কোনো উত্তেজক পদার্থ প্রবেশ করলে শরীর তা বের করে দিতে কাশির মাধ্যমে চেষ্টা করে। তাই কাশি নিজে কোনো রোগ নয়, বরং একটি উপসর্গ। চলুন জানি কাশির প্রধান কারণগুলো। 1. তীব্র কাশি 3 সপ্তাহের কম। সাধারণ সর্দি কাশি বা ভাইরাল সংক্রমণই সবচেয়ে সাধারণ কারণ। এছাড়া ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যালার্জি, ধোঁয়া বা ধুলাবালি শ্বাসনালীতে প্রবেশ করলেও কাশি হতে পারে। 2. উপতীব্র কাশি 3-8 সপ্তাহ। ভাইরাল সংক্রমণের পর অনেক সময় দীর্ঘদিন কাশি থাকে, যাকে বলা হয় পোস্ট ইনফেকশিয়াস কাশি। 3. দীর্ঘস্থায়ী কাশি 8 সপ্তাহের বেশি। এর প্রধান 3টি কারণ হল: পোস্ট ন্যাজাল ড্রিপ, নাক থেকে গলায় সর্দি পড়া, হাঁপানি, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ জের্ড। এছাড়া যক্ষ্মা, ধূমপান, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস এবং কিছু ওষুধ যেমন এস ইনহেবিটর থেকেও কাশি হতে পারে। চিকিৎসা কিভাবে হবে? চিকিৎসা সম্পূর্ণভাবে কারণের উপর নির্ভর করে। ভাইরাল সংক্রমণে পর্যাপ্ত বিশ্রাম, গরম ভাপ নেওয়া, পর্যাপ্ত জল পান, জ্বর থাকলে প্যারাসিটামল। অ্যান্টিবায়োটিক সাধারণত প্রয়োজন হয় না। অ্যালার্জিতে অ্যালার্জেন এড়িয়ে চলা, অ্যান্টিহিস্টামিন প্রয়োজনে নাকের স্টেরয়েড স্প্রে। হাঁপানিতে ইনহেলার, ব্রঙ্কোডাইলেটর, ইনহেলড স্টেরয়েড। জের্ড হলে প্রোটন পাম্প ইনহিবিটর। রাতে দেরি করে খাবার না খাওয়া। জীবনযাত্রায় পরিবর্তন ধূমপায়ীদের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসা হল ধূমপান সম্পূর্ণ বন্ধ করা। কাশির সিরাপ অনেক সময় অতিরিক্ত ব্যবহার করা হয়। শুকনো কাশিতে কাশিনাশক আর কফযুক্ত কাশিতে এক্সপেক্টোরেন্ট ব্যবহার করা যায়। তবে মূল কারণ নির্ণয় করে চিকিৎসা করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেসব লক্ষণে দ্রুত চিকিৎসকের পরামর্শ প্রয়োজন: কফের সঙ্গে রক্ত, অকারণে ওজন কমা, শ্বাসকষ্ট, দীর্ঘদিন জ্বর, 2 সপ্তাহের বেশি কাশি। শেষ কথা, কাশি একটি উপসর্গ, রোগ নয়। সঠিক কারণ নির্ণয় এবং উপযুক্ত চিকিৎসাই সুস্থতার চাবিকাঠি। সুস্থ থাকুন, সচেতন থাকুন।